হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু সিনলেস সার্কেল। আরেকজন কিভাবে বসে আছে দেখো। এদিকে আজকের সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ, সেটা হচ্ছে বড় পুকুরের জল এত তলায় নেমে গেছে যে মাছ মরে যাচ্ছে। মানে অনেক পুরনো পুরনো মাছ আছে তো, যেগুলো মরে পুরো ভেসে যাচ্ছে, ফলে জলও পচে যাচ্ছে, পরিস্থিতি খুবই বাজে হচ্ছে। সেই জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বড় বড় যে মাছগুলো আছে এই পুকুরে, তো এই পুকুর থেকে জাল দিয়ে ধরে সেই মাছগুলোকে অন্য পুকুরে শিফট করা হবে। সেজন্য আজকে মেন ভূমিকা পালন করছে মামা আর তার সাথে সুমিদি। জাল ফেলা তো পরের কথা, এখন সুমিদি আপাতত পুকুর থেকে যত কাঠ আছে সেগুলো উপরে তুলছে। গ্রামের দিকে এলে দেখবে পুকুরের তলায় প্রচুর কাঠ রীতিমতো ডোবানো অবস্থায় থাকে। তার কারণ ওই কাঠগুলো জলের মধ্যে পচানো হয় বছরের পর বছর ধরে, ফলে সেই কাঠগুলো অনেক বেশি শক্তপোক্ত হয়ে যায় আর তাতে সহজে পোকা ধরে না। তবে 4-5 মাসের পর এই কাঠগুলোকে তুলে তোমাকে রোদে শোকাতে হবে, তারপর সেগুলো থেকে তক্তা বানিয়ে তুমি ফার্নিচার তৈরি করতে পারো। আর যদি বছর বছর জলের তলায় ফেলে রাখো তাহলে পচে যাবে। জাল ফেলার আগে যদি ওগুলো জল থেকে না তোলা হয় না, পুরো জাল ছিঁড়ে একাকার অবস্থা হয়ে যাবে। যখন কেউ জাল ফেলে তখন উল্টো দিক থেকে একজনকে জল ভাঙাতে হয়, মানে হাত দিয়ে জোরে জোরে জলগুলোকে সামনের দিকে ছুঁড়তে হয়। তাতে কি হয়, মাছগুলো মানে উল্টো দিকটাতে চলে আসে, আর যখনই মাছগুলো উল্টো দিকে ভয়ে পালাতে থাকবে সেই দিকটাতেই জাল ফেলতে হবে। এবার দুজন মিলে সিদ্ধান্ত নিয়েছে জালের এক একটি প্রান্ত এক একজন হাতে ধরবে, আর পুকুরের একদিক থেকে অন্য দিকে জালটা দুজন মিলে টেনে নিয়ে যাবে। পুকুরের জল কতটা কমে গেছে দেখো। আসলে এখন চাষবাস হচ্ছে তো, আর বর্ষাকালের বাইরে যে কোনো সময় চাষবাস করলে এই সমস্ত পুকুর থেকে জল নিয়ে চাষ করতে হয়, ফলে স্বাভাবিক কারণেই পুকুরের জল অনেকটা তলায় পড়ে যায়। এই যে এখানে যে কাঠগুলো শোয়ানো আছে, এগুলো সব ওই বর্ষাকালে না জলের তলায় সব ডুবে থাকে। এখন জল কমে গেছে বলে তোমরা দেখতে পাচ্ছ, তা না হলে এগুলো পুকুরের তলাতেই ছিল। দুজনে হাত দিয়ে জলটা ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, তার কারণ মাছগুলো যাতে সামনের দিকটাতে চলে যায়, পাশ থেকে চলে যেতে না পারে আর কি। প্রতি বছর শীতের সময় থেকে মার্চ মাস পর্যন্ত এই সময়টার মধ্যে গ্রামের ম্যাক্সিমাম পুকুরে সেচ দেওয়া হয়, অর্থাৎ পুরনো সব জল তুলে ফেলা হয়, আবার বর্ষার নতুন জল এলে পুকুর নতুন জলে পুরো ভর্তি হয়ে যায়। আর পুরো শীতকালটা থেকে মার্চ মাস পর্যন্ত এই সময়টার মধ্যে পুকুরের যাবতীয় কাজ, মানে পুকুর কাটা, মানে পুকুরের তলার মাটি কেটে পুকুরটাকে গভীর করা বা পাড় বাঁধাই করা, যে কোনো কাজই তোমাকে বর্ষার জল পুকুরে পড়ার আগেই শেষ করে ফেলতে হবে, তা না হলে তুমি আর পুকুরের কাজ সে বছরের জন্য করতে পারবে না। এদিকে যেভাবে মামা ভাগ্নিতে জালটা ধরেছে তাতে মনে হচ্ছে কিছু তো আছে। সুমিদি এখন ছাঁকনি জালে করে এমনভাবে মাছগুলো নিয়ে আসছে যেন উপহার বয়ে আনছে দেখো। তবে আমাদের এই পুকুরে কচ্ছপও পাওয়া যায়, এর আগে অনেকবার পাওয়াও গেছে। বিশেষ করে বর্ষার সময় পুকুরের জলে কচ্ছপ ভেসে থাকতেও আমরা অনেক সময় দেখেছি। এই তো মাছ পাওয়া গেছে। পুকুরের চারিপাশে বড় বড় গাছ থাকলে ভীষণ সমস্যা, গাছের সমস্ত পাতা পুকুরে পড়ে পুকুরটা ভর্তি হয়ে যায়, আর মামার জালে এখন সেই সমস্ত পাতা উঠে এসছে। আবার নতুন করে জাল ফেলার আগে ওই পাতাগুলোকে তুমি যদি জাল থেকে বের না করো তাহলে মাছ কিছুতেই পড়বে না। এবারটায় মামার জাল থেকে এই পাঙাশ মাছটা পড়েছে। পুকুরের পাঙাশ মাছ কিন্তু খেতে খুব টেস্টি, সবাই বলে। মা বলছে এই মাছটাকে মানে পুকুরে ভাসিয়ে রেখে দেবে, ওই দড়ি দিয়ে যেভাবে ওই মাছের কানকোর মধ্যে থেকে ওটাকে বেঁধে রেখে দেওয়া যায় না, সেই প্রসেসটাই অ্যাপ্লাই করছে সুমিদি এখন। এই তো সুমিদি মাছটাকে পুকুরে ছেড়ে দিল।
মাছটার সেই যে কানকোর মধ্যে দড়িটা বাঁধা আছে না, দেখো দড়িটা টেনে নিয়ে মাছটা কিন্তু পুকুরে চলে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ। গ্রামে যেহেতু প্রত্যেকের বাড়িতে ফ্রিজ থাকে না, সে কারণে মাছ ধরার পরও এইভাবে দড়ি বেঁধে পুকুরে ভাসিয়ে বেশ কিছুদিন ধরে মাছকে রেখে দেওয়া যায় এবং প্রয়োজন মতো ওই দড়ি ধরে টান দিলে, অবশ্যই দড়িটা তোমাকে পুকুরের পাড়ে কোনো গাছের সাথে বেঁধে রাখতে হবে, দড়ি ছেড়ে দিলে চলবে না। এবার যখন তোমার মাছের প্রয়োজন হবে তখনই তুমি ওই দড়ি ধরে টান দিয়ে মাছটাকে ঘাটের কাছে এনে তুলে কেটে তোমার বাড়িতে রান্নাবান্না করতে পারবে। মানে যে কোনো সময় তুমি হাতের কাছে মাছটা স্টক করে রাখলে, তারপর যখন যে সময় তোমার প্রয়োজন তখন জল থেকে তুললে, কাটলে, রান্না করলে। অনেকটা সময় এই পাঙ্গাস মাছটা জলের বাইরে ছিল, তো সেজন্য এখন বেশ কিছুটা সময় ও এইভাবেই জলের ওপরে ওপরে ভাসতে থাকবে। তবে আজকের সারাদিনের মধ্যে আরেকটা ছোট্ট ইম্পর্টেন্ট কাজ আছে, সেটার জন্য অবশ্য বন্ধুদের সাথে একবার স্কুলে যেতে হবে, একটা বাচ্চাকে গিফট দেওয়ার আছে। স্কুলে কিছুদিন আগে এমএলএ স্যার এসেছিলেন, আর এমএলএ স্যার যে প্রশ্নগুলো করেছিলেন সেই প্রশ্নের উত্তর যে স্টুডেন্ট সব থেকে ভালোভাবে দিতে পেরেছে এবং স্কুলের মুখ উজ্জ্বল করেছে, আজকের সমস্ত বন্ধুরা মিলে আমরা উপস্থিত থেকে দিদির উদ্যোগে এবং দিদির আনা গিফটগুলোই সেই বাচ্চাটির হাতে তুলে দেওয়া হবে। আর দিদি একা তো সেটা দেবেন না, সেই জন্য আমরা সব বন্ধুরা মিলে এক জায়গায় জড়ো হচ্ছি, আমাদের উপস্থিতিতে বাচ্চাটির হাতে আজকের গিফট তুলে দেওয়া হবে। ওই দিন এই আলোচনা খুব সুন্দর একটা কবিতা বলেছিল না, খুব সুন্দর কবিতা বলেছিল, সবাই প্রশংসা করেছে আলোচনা। তো স্কুলের তরফ থেকে একটা তাকে সম্বর্ধনা বা পুরস্কার দেওয়া হচ্ছে, কারণ স্কুলের মুখও উজ্জ্বল করেছে, এত সুন্দর কবিতা বলে সবাইকে সমৃদ্ধ করেছে। তাই আলোচনায় চলে এসো, তোমাকে পুরস্কার দেবে আমাদের স্টুডেন্ট করেছে। এই দিদি গিফটগুলো এনেছেন। দিদি শুধু আজ বলে নয়, সবসময়ই এই রকমের উদ্যোগ নিয়ে থাকেন। আর স্কুলের বাচ্চাদের আগ্রহ কিসে বাড়ে, তারা কিসে আরও বেশি উৎসাহিত হয়, সেই কথাটা মাথায় রেখেই কিন্তু উনি সবসময় এই ধরনের কাজগুলো করে থাকেন। সঙ্গে আরও একটি গিফট বন্ধু দিল। আরও একটা গিফট আছে। চলে যাবে, তা এই বলটা তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, তবে তোমরা তোমাদের নিচে ছোট ছোট ভাইদের সঙ্গেও নিয়ে এটা নিয়ে খেলা করবে। এরপরে আরো বড় বল আমি এনে দেবো, এটা নিয়ে আবার একটু খেলা করো। দাও ওদের হাতে তুলে দাও, ধরো কে ধরতে পারে, চলো। আর বন্ধুদের সাথে দেখবে স্কুলের যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হোক বা যে কোনো রকমের প্রোগ্রামে না উপস্থিত থেকে সেই পুরো ব্যাপারটা দেখার মজাই আলাদা। এদিকে সব গিফট আফসানা আনবক্সিং করতে শুরু করে দিয়েছে। দূর, আফসানার দেরি হচ্ছে দেখে বন্ধুরা হাত লাগিয়ে দিয়েছে, সবাই মিলে দাঁড়িয়ে আছে গিফটগুলো দেখবে। আর এদিকে দেরি হয়ে যাচ্ছে দেখে দুই বন্ধু আমার দুদিক থেকে হাত লাগিয়েছে। খুব কিউট দুটো গিফট, আর দুটোই বেবি পিঙ্ক কালারের। পেন্সিল বক্স, ওয়াটার বটল, তার সাথে প্রচুর পেন্সিল, শার্পনার, এগুলো আফসানার ভীষণ কাজে আসবে। আর বাচ্চারা খুশি তো আমরা প্রত্যেকেই খুশি, কারণ বিশেষ করে জানো তো, যখন স্কুলের কোনো কিছু ছোটোখাটো অনুষ্ঠান হোক বা যে কোনো কিছু মুহূর্তের সাথে যখন জড়িয়ে পড়ি বা সেখানে উপস্থিত থেকে যখন পুরো ব্যাপারটা দেখি না, তখন নিজেদের ছোটবেলাটা খুব মনে পড়ে। দিদির কিন্তু এটা ভীষণ ভালো উদ্যোগ, কারণ এতে বাকি বাচ্চারাও অনুপ্রাণিত হয়, পরবর্তীকালে তারাও কবিতা বলার বা আরও ভালোভাবে পড়াশুনো করার একটা উদ্যম পায়। যাই হোক, স্কুলের ইম্পর্ট্যান্ট কাজটা হয়ে গেছে, এবার বাড়িতে আমার কিছু ইম্পর্ট্যান্ট কাজ আছে। সবার প্রথমে তো আমি এই ওয়ান্ডারিং জিউটাকে অন্য একটা পাত্রের মধ্যে কেটে কেটে বসাবো আর কি, কারণ দেখো কতটা লম্বা হয়ে ঝুলে গেছে। যদিও এগুলো সব হ্যাঙ্গিং প্ল্যান্ট, কিন্তু এত বেশি ঝুলে গেছে না যে ওই ঝুলে যাওয়া ডালপালাগুলোর ভারে সব ছিঁড়ে ছিঁড়ে কেটে কেটে নিচে পড়ে যাচ্ছে। সেই জন্য এটাকে আর একটা কন্টেনারের মধ্যে হোক বা কোনো পটের মধ্যে
কেটে কেটে বসিয়ে দেবো, দিলেই এগুলো হয়ে যাবে আর দেখতেও খুব সুন্দর লাগে। সেজন্য আমি একটা ওই প্লাস্টিকের কন্টেনার জোগাড় করেছি, ওই মিষ্টি এনেছিলাম এতে, তো সেই কন্টেনারটা, তো এই কন্টেনারটার গায়ে গায়ে ছুরি দিয়ে দিয়ে না একটু করে কেটে নিয়েছি, এই রকম করে করে কেটে নিয়েছি, কারণ ওইগুলো দিয়ে দিয়েও না আমি চারাগুলোকে ছোট ছোট করে কেটে লাগিয়ে দেবো। গাছগুলো যখন ধরে যাবে না তখন অপূর্ব লাগবে, চারিপাশ থেকে পুরো ঢেকে থাকবে ওয়ান্ডারিং জিও, গোল মতো হয়ে থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে। যাই হোক, আগে কাঁচি দিয়ে আমি এই ডালগুলোকে না ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই যে দেখো, অনেকটা এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। নিচের দিকের একটা দুটো পাতা ছিঁড়েও দিতে পারি, কোনো অসুবিধা নেই। এবার এই প্লাস্টিকের কন্টেনারের মধ্যে একটু টিস্যু পেপার দিয়ে দেবো ভালোভাবে, কেন কি প্লাস্টিকের কন্টেনারটা তো আগের থেকে আমি ফুটো ফুটো করে দিয়েছি। এবার যখন এর মধ্যে আমি মাটি ভরবো না তখন চারিপাশ থেকে পড়ে পুরো ঘর নোংরা হবে, সেই জন্য টিস্যু পেপারটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে মাটি ভরে আমি ডালগুলোকে লাগিয়ে নিই, তারপর ফাইনালি দেখাচ্ছি। এই দেখো, এইভাবে পুরো কন্টেনারটার চারিপাশ জুড়ে গোল করেও আমি ডালগুলো পুঁতেছি, ওপরের দিকেও ডালগুলো লাগিয়ে দিয়েছি। এখন কয়েকটা দিন ওদেরকে সময় দিতে হবে আর অল্প অল্প করে জল দিয়ে রাখতে হবে, তাহলে কি হবে বলো তো, একটা সময় সব কটা একদম তাজাভাবে যখন ধরে যাবে না, চারিপাশ থেকে উপচে উপচে পড়বে আর ঝুলে থাকবে, দেখতে অসাধারণ লাগবে। যখন এগুলো ঠিকমতো ধরে যাবে না তখন তোমাদের আমি ভিডিও করে দেখাবো কেমন দেখতে লাগছে। অনেকগুলো কন্টেনারের মধ্যে টুকরো টুকরো করে দিয়েছি। আসলে আমার কাছে এই মুহূর্তে পট নেই, সেই জন্য যেখানে যা ফাঁকা পেয়েছি সেগুলো সব লাগিয়ে দিয়েছি। আর এই ডালটাও এনেছি আজকের জোগাড় করে। বোগেনভেলিয়ার ডাল থেকে চারা তৈরি করার একটা প্রসেস আমাকে বন্ধু বলে দিয়েছে, সেইটাই অ্যাপ্লাই করব আজকে, দেখবো, এটা আমি এক্সপেরিমেন্ট করছি। তো এই ডালটার চারিপাশ থেকে পাতাগুলোকে কেটে দিলাম। এবার ওই ডালটার তলায়, মানে যে অংশটা আমি মাটিতে লাগাতে চাইছি সেই তলাতে রসুনটাকে ছাড়িয়ে বা রসুনের মধ্যে একটু ফুটো করে সেই রসুনটার গায়ে ওই ডালটার শেষ প্রান্তটা ভালোভাবে ঘষে নিতে হবে আর কি। এবার ওই রসুন সমেতও তুমি ওই মাটির মধ্যে লাগিয়ে দিতে পারো, আমি তো রসুন সমেত লাগিয়ে দিয়েছি, এতে গোড়াগুলো নষ্টও হয়ে যাবে না বা ফাঙ্গাস অ্যাটাক করবে না, আর খুব সহজে শেকড় বেরোনোর জন্য রসুন কিন্তু রুট হরমোনের মতো অনেকটা কাজ করবে। এবার হালকা জল দিয়ে একটা প্লাস্টিক দিয়ে না ওপর থেকে ভালোভাবে ঢেকে দেবো, দিয়ে 10-15 দিন রেখে দিলেই নাকি ঠিক ওর শেকড় বেরিয়ে যাবে। দেখা যাক 10-15 দিন পরে তোমাদের দেখাবো কি অবস্থা। কাজে কাজে তো বাইরের দিকে লক্ষ্যই করা হয়নি, এদিকে সন্ধ্যের মুখে দেখলাম কালবৈশাখী শুরু হয়ে গেছে। দেখো কি পরিমাণে হাওয়া হচ্ছে বাইরে। যাই হোক, আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।